ভালোবাসা একটা চার অক্ষরের ছোট্ট শব্দ, অথচ তার মধ্যেই ধরা রয়েছে গোটা পৃথিবী। ভালোবাসায় একটি মানুষ আলো হয়ে ওঠে, আবার কেউ হয়তো তার স্নিগ্ধ মায়ায় ঝিকমিক করে ওঠে দূর আকাশের কোনো নক্ষত্রের মতো। ভালোবাসা নিয়েই এ পৃথিবীর পথে পথ চলা, পেরিয়ে যাওয়া নদী, পাহাড়, জঙ্গল বা মরুভূমি। ভালোবাসাই আশার আলো, অন্ধকার হয়ে আসা পৃথিবীর বুকে। আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, মৃত্যু হয় না, কেননা আমি অন্যরকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছিলাম। আমার কেউ নাম রাখেনি, তিনটে চারটে ছদ্মনামে আমার ভ্রমণ মর্তধামে। আগুন দেখে আলো ভেবেছি, আলোয় আমার হাত পুড়ে যায়। অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণি মায়ায় অন্ধকারে মিশে থেকেছি। কেউ আমাকে শিরোপা দেয়, কেউ দুচোখে হাজার ছি ছি, তবু আমার জন্মকবচ ভালোবাসাকে ভালোবেসেছি। আমার কোনো ভয় হয় না, আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, মৃত্যু হয় না। আমাদের বয়স যত বাড়তে থাকে তত আমাদের ভালো লাগার জিনিসগুলোও যেন বদলে বদলে যায়। রঙিন বেলুন থেকে ভালো লাগতে শুরু করে ক্রিকেট ব্যাট, ক্রিকেট ব্যাট থেকে মন চলে যায় ঘুড়ির দিকে, তারপর ঘুড়ির জায়গায় কখন যে বাইসাইকেলের দিকে মন টানে তা আমরা নিজেরাই বুঝতে পারি না। এইভাবে একের পর এক ভালো লাগার রং বদল হতে হতে কখন যে আমাদের মন সাতরঙা এক প্রকৃত ভালোবাসাকে খুঁজে পায়, সে এক আশ্চর্য রহস্য। পলকাটা হীরের মতো সেই সত্যিকারের ভালোবাসাকে খুঁজতে গিয়ে মানুষ বহুবার ঠকে, হয়তো সর্বশান্তও হয়, কিন্তু তার খোঁজা শেষ হয় না, আর খুঁজতে খুঁজতে ভরে যেতে থাকে তার অভিজ্ঞতার ঝুলি। সে জীবনের ভালো মন্দ বিশ্বাস অবিশ্বাসকে অতিক্রম করে একসময় সেই সত্যিকারের ভালোবাসার মুখোমুখি গিয়ে দাঁড়ায়, কিন্তু তখন তার বয়স হয়তো অনেকটাই বেড়ে গিয়েছে। তখন তার ইচ্ছে হলেও সে আর কোনো মতেই ফিরে যেতে পারে না তার সেই বেলুন ওড়ানো শৈশবে। অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না। যদি তা দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানু, নদী বহমান, তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্টো ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগল। প্রবাহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যিই আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন, বলতো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কি না। সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া, শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য,
আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো। ভালোবাসা তো এক মুহূর্তের একটা ঘটনা নয়, ভালোবাসা অসীম, অনন্তের মানুষের সঙ্গে, তার চারপাশে বদলাতে থাকা সময়ের সঙ্গে তার ভালোবাসাও একটু একটু করে বদলাতে থাকে। কিন্তু যে ভালোবাসা অন্তরের গভীর পাথর নিচে ঠান্ডা জলের মতো টলটলে ও স্নিগ্ধ, তার আর বদল কি? সে তো সারা জীবনের, সে তো সারা পৃথিবীর। হাতের উপর হাত রাখা খুব সহজ নয়, সারা জীবন বইতে পারা সহজ নয়। এ কথা খুব সহজ, কিন্তু কে না জানে সহজ কথা ঠিক ততটা সহজ নয়। পায়ের ভিতর মাতাল, আমার পায়ের নিচে মাতাল, এই মদের কাছে সবাই ঋণী। ঝলমলে ঘোর দুপুরবেলাও সঙ্গে থাকে হাঁ করা ওই গঙ্গা তীরের চণ্ডালিনী, সেই সনাতন ভরসাহীনা অশ্রুহীনা, তুমি আমার সবসময়ের সঙ্গিনী না? তুমি আমায় সুখ দেবে তা সহজ নয়, তুমি আমায় দুঃখ দেবে সহজ নয়। অভিমানী যে ভালোবাসার অন্য একটা রং, অনেকেই হয়তো এটা মন থেকে মানতে পারবেন না। সবাই বলবেন, হুম, অভিমানের মধ্যে তো একটা রাগের অংশও লুকিয়ে রাখা রয়েছে, তাকে তুমি বাদ দেবে কি উপায়ে? আসলে খুব গভীরভাবে ভালোবাসলে তবেই তা থেকে সৃষ্টি হতে পারে অভিমান। আম গাছের তরুণ পাতায় যে অহংকার জমা থাকে, মুকুল এলে তাও কিন্তু অভিমানী হয়ে যায়। একটাই মোমবাতি, তুমি তাকে কেন দুদিকে জ্বেলেছ? খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায়। তুমি এত অহংকারী কেন? চোখে চোখ রাখতে গেলে অন্যদিকে চেয়ে থাকো, হাতে হাত রাখতে গেলে ঠেলে দাও, হাতের আমলকি মালা হঠাৎ টান মেরে তুমি ফেলে দাও, অথচ তারপরে এত শান্ত স্বরে কথা বলো যেন কিছুই হয়নি, যেন যা কিছু যেমন ছিল ঠিক তেমনি আছে। খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায়, অথচ এমন কাণ্ড করবার এখনই কোনো দরকার ছিল না। অন্য কিছু না থাক, তোমার স্মৃতি ছিল, স্মৃতির ভিতরে ভুবন ভাসানো একটা নদী ছিল, তুমি নদীর ভিতরে ফের ডুবে গিয়ে কয়েকটা বছর অনায়াসে কাটাতে পারতে, কিন্তু কাটালে না। এখনই দপ করে তুমি জ্বলে উঠলে ব্লাউজের হলুদে,
খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায়। তুমি এত অহংকারী কেন? একটাই মোমবাতি, তবু অহংকারে তাকে তুমি দুদিকে জ্বেলেছ। কবিতা, প্রেমের কবিতা, সে কি তোমায় অন্ন দেবে? শুধু ভালোবাসার কবিতা লিখেই কি দুবেলা ভরানো যাবে পেট? কিন্তু বয়স বেড়ে যায়, বসন্ত থেকে ঘনিয়ে আসে উত্তরের হাওয়া, মানুষ একটা সত্যিকারের প্রেমের কবিতা লিখতে পারে কোথায়? আগুন থেকে জল, জল থেকে ঝাঁপ, ঝাঁপ থেকে দীর্ঘশ্বাস। তবু একটি সত্যিকারের প্রেমের কবিতার জন্য খোঁজাখুঁজি আর শেষ হয় না এই জীবনে। সে চেয়েছিল একটি সত্যিকারের প্রেমের কবিতা লিখতে। তার তো একটাই জীবন, মানুষের জীবনে প্রেমের চেয়ে নির্মল পিপাসার জল আর কি থাকতে পারে? সে আরও অনুভব করত প্রেমই কবিতার প্রাণ, তার শব্দ, তার ধ্বনি, তার মন্ত্র। কিন্তু তবু তার কবিতা একটার পর একটা, তার নিজের লেখা কবিতা, কি প্রেম, কি জল, এমনকি পায়ের নিচের শক্ত মাটি পর্যন্ত খুঁজে পেল না। কবিতার জন্য তার দিবস রজনীর জাগরণ, যা ছিল তার জীবনের কঠিনতম সত্য, প্রেম নয়, তাকে বার বার অপ্রেমের দারুণ আগুনে ছুঁড়ে দিয়ে বলতো, এখানেই তোর পরিশুদ্ধি। এই যে আগুন, মানুষের পৃথিবী আগে তার খিদে মেটা। তোর সমস্ত কবিতা, তোদের সমস্ত কবিতা সে তার ক্ষুধার্ত জীব দিয়ে চেটে খাবে। তুই মূর্খ, জীবনের পাঠ এখান থেকেই শুরু কর। দেখতে দেখতে তার কৈশোর গেল, যৌবন গেল, এখন তার মাথার সব চুল সাদা, হাতের পাঁচ আঙুলে মাঘের শীত, মাঝে মধ্যেই রাত দুপুরে ঘুমুতে না পারার যন্ত্রণায় সে চিৎকার করে উঠত, আমি একটি প্রেমের কবিতা লিখতে চাই, মাত্র একটি প্রেমের কবিতা। আর তখনই শোনা যেত তার মাথার ভিতর, তার বুকের মধ্যে সেই কঠিন তিরস্কার, বুড়ো হয়ে গেলি এখনো স্বপ্ন দেখছিস? দেখ, ভালো করে চেয়ে দেখ, তোর চারদিকে এখন হলুদ হেমন্তের পৃথিবী, কিন্তু তারপর, তারপর কি দেখছিস? ধান কাটা হয়ে গেছে, চাষিরা ঘরে ফিরে যাচ্ছে, কিন্তু মাঝখানে ও কে, ওরা কারা? দেখতে দেখতে তার পাকা ধানের হলুদ পৃথিবী খুন খারাপি লাল, লাল থেকে আগুন, আবার আগুন, আগুন। তুমি আমাকে সারা জীবন ধরে পুড়িয়েছ, কিন্তু আমি তো শুদ্ধ হলাম না, শুধু পুড়ে গেলাম। আমি সারা জীবন শুধু হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাস, তাদের সর্বনাশ আমার জটায় বেঁধে সরস্বতী নদীর জলে ঝাঁপ দিতে গেলাম, কোথাও তাকে খুঁজে পেলাম না। তুমি আমাকে কি জীবন শেখাও আগুন? এই কি মানুষের জীবন? তার একটি মাত্র প্রেমের কবিতা? কবিতা, তুমি এখন তিন ভুবনের কোন অতলান্ত অপ্রেমের মধ্যে ঘুমিয়ে আছো? ঘুমাও, তুমি ঘুমাও, আর আমি জেগে থাকি আর এক আরম্ভের জন্য। মৃত্যুর মুখোমুখি আমি জেগে থাকি। যে খাতার পাতায় কবি কবিতা লেখার চেষ্টা করে, তার উপর একদিন বৃষ্টি নামে, অরণ্যের মধ্যে বৃষ্টি পড়ে,
গাছের পাতায় বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে ময়ূরের কাঁপতে থাকা ভিজে পাখায়, হরিণের ত্রস্ত পিঠে টিপটিপ করে ঝরে পড়ে কবিতার বৃষ্টি, বৃষ্টি হয়ে ঝরে পড়ে মেঘ বালিকা কবির খাতায়। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে, একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না, যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না আর, ওসব বাজে। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে, গিয়েই দেখি চেনামুখ তো একটিও নেই এতল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্য রকম। এগিয়ে গিয়ে বলি তাকেই, তুমিই কি সেই মেঘবালিকা, তুমিই কি সেই? সে বলেছে মনে তো নেই, আমার ওসব মনে তো নেই। আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়, আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একশা কাপড় জামায় গাছের তলায়। বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য? এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও, ফিরে যাও, লেখো আবার, এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গে তোমার কাজে, বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম। ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গে শুধু কাগজ কলম, একাই থাকব, একাই দুটো ফুটিয়ে খাব, দু এক মুঠো ধুলো বালি, যখন যারা আসবে মনে তাদের লিখব, লিখেই যাব। এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যেরূপ কথার, সেরূপ কথা আমার একার। ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে, ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত, যখন আমার লিখবার হাত অষাঢ় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটি খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর। বৃষ্টি এলো এই অরণ্যে, বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা থাকি,
বলছে ওরা কবির জন্য আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনো দিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী। মানুষ যখন চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ে, তখন অলক্ষ্য থেকে কেউ তার হাত ধরে। সেই হাতের মধ্যে লুকিয়ে থাকে ভরসা পাওয়ার আনন্দ, ক্লান্তি কাটানোর গান। তার পাগলের মতো ছুটে চলা জীবনের মধ্যে ওই হাত দুটি যেন মরুদ্যানে শান্তি এনে দেয়, এনে দেয় প্রচণ্ড রোদ থেকে পথিকের জন্য ক্ষণিকের ছায়া ঘেরা আনন্দ। সে তখন ওই হাত দুটি প্রাণপণে ধরে থাকতে চেষ্টা করে। হাত দুটি একই সঙ্গে তার জন্য হয়ে ওঠে প্রেম ও ঈশ্বর। তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে, এই দেশে বসতি করে শান্তি শান্তি শান্তি। তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে, সফলতার দীর্ঘ সিঁড়ি তার নিচে ভুলভ্রান্তি। কিছুই জানতে পারিনি আজ, কাল যা কিছু আনতে তার মাঝে কি থাকতো মিশে সেই আমাদের ক্লান্তির দুজন দুহাত জড়িয়ে থাকা, সেই আমাদের শান্তি। তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে। বেশ কিছুদিন সময় ছিল সুদুঃসময় ভাঙতে, গড়তে কিছু, গড়ন পেটন তার নামই তো কান্তি, এ সেই নিশ্চেতনের দেশের শুরু না সংক্রান্তি। তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে। বনের মধ্যে পায়ে চলা পথের মতো জীবনও একদিন ভাগ হয়ে যায়, কিন্তু যে প্রেম যে ভালোবাসা একদিন আগুনের মতো সত্যি ছিল তাকে কি চেষ্টা করলেও ভুলে যাওয়া যায়? গায়ের জোরে অনেক ঘষেও কি মিলিয়ে দেওয়া যায় নন ডাস্ট ইরেজারে? শুধু তাকে এখন একটু অন্য রকম লাগে, অচেনা লাগে। মনে হয় এই বদলে যাওয়া মানুষটাকে কি একসময় পাগলের মতো ভালোবাসা যেত, ঝর্ণার মতো আছড়ে পড়া যেত ওর ওই কাঁধে? শুভম, তোমাকে অনেকদিন পরে হঠাৎ দেখেছি বইমেলার মাঠে, গত জন্মের স্মৃতির মতন, ভুলে যাওয়া গানের মতন, ঠিক সেই মুখ, ঠিক সেই ভুরু, শুধুই ঈষৎ পাকধরা চুল, চোখ মুখ নাক অল্প ফুলেছে, ঠোঁটের কোনায় দামি সিগারেট। শুভম, তুমি কি সত্যি শুভম? মনে পড়ে সেই কলেজ মাঠে দিনের পর দিন কাটত কিভাবে সবুজ ঘাসের মধ্যে অন্তবিহীন সোহাগ ঝগড়া,
ক্রমশই যেন রাগ বাড়ছিল। তুমি চাইতে ছায়ার মতন তোমার সঙ্গে উঠব বসব। আমি ভাবতাম এতদিন ধরে যা কিছু শিখেছি সবই ফেল না, সব মুছে দেব তোমার জন্য। তুমি উত্তম ফ্যান, তাই আমি সৌমিত্রের ভক্ত হব না। তোমার গোষ্ঠী ইস্ট বেঙ্গল, আমি ভুলে যাব মোহনবাগান। তুমি সুচিত্রা, আমি কণিকার। তোমার কপিল, আমার তো সানি। তোমার স্বপ্নে বিপ্লব, তাই আমি ভোট দিতে যেতে পারবো না। এমন তর্জা চলত দুজনে, তবুও তোমার ঘাম গন্ধ, সস্তা তামাক, স্বপ্নের চোখ আমাকে টানত অবুঝ মায়ায়। আমার মতো জেদি মেয়েটিও তোমাকে টানত প্রতি সন্ধ্যায় ফাঁকা ট্রাম আর গঙ্গার ঘাটে। তারপর তুমি কম্পিউটার শেখার জন্য জাপান চললে, আমিও পুনের ফিল্মি কোর্সে। প্রথম প্রথম খুব চিঠি লেখা, 7 দিনে লেখা 7টা চিঠি। ক্রমশ কমল চিঠির সংখ্যা, সপ্তাহে 1, মাসে 1টা, 9 মাসে 6 মাসে, 1টা বছরে 1টাও না, 1টাও না। ডাকবাক্সের বুক খাঁ খাঁ করে, ভুলেই গেছি কতদিন হলো, তুমিও ভুলেছ ঠিক ততদিন। তারপর সেই পৌষের মাঠে হঠাৎ সেদিন বই মেলাতে, দূরে ফেলে আসা গ্রামের মতো তোমার মুখটা দেখতে পেলাম শুভম। তুমি কি সত্যি শুভম? ভালোবাসার সময় নদী জলের ধারায় বয়ে চলে, তার সময় ঘড়ির 2 কাঁটার মধ্যে বাঁধা থাকে না। সেই ভালোবাসার স্রোতের মধ্যে কোনো কাঁটাতারের বেড়া নেই, নেই কোনো দেশকালের গণ্ডি। চোখ রাঙিয়ে সে ভালোবাসাকে দমিয়ে দেওয়া যায় না, সে ভালোবাসা উল্কার মতো উড়ে যায় অনন্ত আকাশে। আজ অন্তত ঘড়ির দিকে তাকাস না, টুকরো করে উড়িয়ে দে সব সমস্যা। চিন্তা তোকে মানায় না, দেখ আকাশ লাল। আজ অন্তত ফিরিস না ভিড় মেট্রোতে, ট্রাম চড়ব, ঘুরবে চাকা ঝমরঝম, দুজনে খুব গন্ধ নেব রেড রোডের। আজ অন্তত চুল খুলে দে দিকবিদিক, ডাইনে বাঁয়ে লোকগুলো সব মূর্ছা যা, ইচ্ছে করে মিথ্যে কথার দিব্যিদি। আজ অন্তত রাস্তা পেরোই হাত ধরে, তুই একবার সাধলেই জোর ফুচকা খাই, কান টেনে বল ইস কি আমার বাদ ধরে। আজ অন্তত বলিস না সব গল্প শেষ, হয়তো শুরুই হয়নি কোনো রূপকথা। ওই তো একটা একলা চেয়ার, চল বসে আমার নতুন লেখা শোনাই খানতিনেক। বাকি জীবন অশান্তিতে ভুগব, তাও আজ অন্তত আমার কাছে শান্তি নে। ভালোবাসা মানে কোনো ধর্ম নয়, ভালোবাসা মানে নয় কোনো পুলিশ বা আরপিএফ।
ভালোবাসা মানে কোনো অনুপ্রবেশ নয়, ভালোবাসা মানে নয় ভিসা, পাসপোর্ট, হিন্দু বা মুসলমান। ভালোবাসা মানে হলো একসঙ্গে হাত ধরাধরি করে অনেকটা পথ চলা, যে পথের ওপর ঝলমহল করছে আগামী দিনের এক মুক্ত আকাশ, বর্ষাকালে এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পর যে আকাশে এখনো সাত রঙার আমধনু ওঠে। আমরা থাকি এ গ্রামে আর তোমরা থাকো পাশের গ্রামে, আমার গ্রামে বৃষ্টি হলে পাশের গ্রামে বৃষ্টি নামে, দুটি গ্রামের একটি কুয়ো করেছি পান একই জল, আমার গ্রামে উঠলে চাঁদ তোমার গ্রামে কাঁপে হিজল। হীরকপুর মুক্তপুর দুটি গ্রামের দু দুটি নাম, হিন্দু থাকে এ গ্রামটিতে, ও গ্রামটিতে মুসলমান। এই গ্রামের তুলসী পাতা পূজোয় লাগে মুক্তপুরে, মুক্তপুরে নামাজ পড়া, হীরক শুনে আরবি সুরে। এ গ্রামে যদি কারোর বিয়ে, ও গ্রাম থেকে দুব্ব আসে। এ গ্রাম থেকে ও গ্রামে যেতে দুব্ব নিজেও ভালোবাসে। দুব্ব হলো একটি নাম, দুব্ব এক রায় কিশোরী। একটি ছেলে ডুবতে এলো, বলল তবে ডুবেই মরি। ডুবতে এত ভালো লাগে যে গহীন গাঙে ওঠে তুফান, বৃষ্টি নামে। বৃষ্টি তুই হিন্দু নাকি মুসলমান? বৃষ্টি বলে আমার কাজ মাটির বুকে ঝরে পড়া, মাটির কাজ আমাকে ধরে শস্য উৎপাদন করা। আমি যখন বৃষ্টি হই সমানভাবে দুগ্রামে যাই, ধর্ম দেখে আমি ঝরি না, সবাই যেন বৃষ্টি পায়। কিন্তু কারা কোথার থেকে এ গ্রামে এসে গোল বাঁধালো, ফাটলো বোমা, ছুটলো তীর, নিভলো দুই গ্রামের আলো, এলো পুলিশ, সাংবাদিক, বসলো বেড়া কাঁটা তারের। দুব্ব নামে ওই মেয়েটি, সে হয়ে গেল ওই পারের, ছেলেটি আজ এই পারের। কিসের থেকে ঘটল কি যে মার খেয়ে সে হয়েছে আজ নতুন মানচিত্র নিজে। মেয়েটি কাঁদে, মেয়েটি হাসে, হাসলে তার রক্ত পড়ে। কিন্তু দুটি গ্রামে আজও সমানভাবে বৃষ্টি ঝরে, ছেলেটি একা, মা ভাই বোন সবাই তাকে ত্যায্য করে। কিন্তু দুটি গ্রামের মাঠে আজও সমান বৃষ্টি পড়ে। পাহাড়ের বুকে যে ঝর্ণা বয়ে যায় তা তো ভালোবাসারই ছোঁয়ায়, মেঘের ভেতর থেকে যে বৃষ্টি ঝরে পড়ে তাও তো সেই ভালোবাসারই নামান্তর। অথচ ঝর্ণাকে আছড়ে পড়তে হয় নিচের কোনো নদীতে, বৃষ্টিকে ভালোবাসতে হয় বজ্রের গুমগুম চিৎকারে। যে যাকে ভালোবাসে সে তো সবসময় তাকে পায় না, এটাই এই পৃথিবীর ছবি। কিন্তু তা বলে পাহাড় কি সেই সুন্দরী ঝর্ণা বা মেঘ কি সেই ঝিরঝিরি বৃষ্টি কি কোনোদিনও ভুলে যেতে পারে? আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি। শোনো, পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প,
ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওর ছুঁড়ি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল। ভালোবাসা মানুষকে এক আশ্চর্য আলো দেয়। তার চোখ, মুখ, প্রাণ, শরীর সব কিছুতেই তখন জল জল করে সেই আলো। মনের মধ্যে এক অচেনা পূবালি হাওয়া ওঠে, জানলার পর্দা ছটফট করে ডানা ঝাপটায় অচেনা পাখির মতো। ভালোবাসা যেন জ্বরের মতো ঘোরানে সারা শরীরে, যত বলা হয় ছাড়ো সে যেন জীবনকে ততটাই আঁকড়ে ধরে। হাতের নিচে তোমার হাত, ওপরে হাত অন্য কারো, আমি তো শুধু জানতে চাই সহ্য কেন করতে পারো। ফেটে তো কই পড়ো না রাগে, লুকিয়ে ঠিক রাখো তো ক্ষোভ। রান্নাঘরে তোমাকে পেয়ে বার্স্ট করে না একলা স্টোভ। তোমারই মতো ভদ্র সেও, একটু রাগি একটু ভীতু, বাতাস আর জলকণায় পাল্টে দেয় আমার ঋতু, পাল্টে গেছি আমিও জানো। নাম না জানা জ্বরের ঘোরে জানলা যত বন্ধ করি পাখির মতো পর্দা ওড়ে, ঘুরতে গিয়ে নিজেই হাসি, বুঝতে পারি মনের ভুল। ক্যাকটাসের ধর্ম সে তো মাটির নয় বালির ফুল, আদরে যদি ছেঁচড়ে যায় তবু আমি বলি না ছাড়ো। জীবন কোনো জীবন নয়, আগুনে যদি না দিতে পারো।